গুড মর্নিং, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম, কারণ মাঝখানে কয়েকদিন ব্লগ দিতে পারিনি আমি। তো নতুন করে আবার একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমি আমার ফ্রিজ ক্লিনিংয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো সবসময় তো ফ্রিজটা ক্লিনিং করা হয় না, তো মানে 15 দিনে একবার বা মাসে একবার করা হয়। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো, আমি ফ্রিজের পাওয়ারটাকে অফ করে দিয়েছি আর আমার ফ্রিজটা কিন্তু প্রচণ্ড নোংরা হয়ে গেছে। সেটাও তোমাদের সাথে প্রথমেই দেখিয়ে দিলাম আমি, যে ফ্রিজটা কদিন ধরে পরিষ্কার করা হয়নি বলে খুবই নোংরা হয়ে গেছে। তো আজকে আমি সেই ফ্রিজটাকে পরিষ্কার করব। তো ফ্রিজে যে সমস্ত জিনিসপত্র ছিল সব আমি সরিয়ে দিলাম। একটা বড় সাজি নিয়ে নিলাম, তার মধ্যে আমি সব কৌটোগুলো রেখে দিলাম, মানে এয়ারটাইট কৌটোর মধ্যে আমি যেসব জিনিসপত্রগুলো রাখি, মানে রান্নাঘরে যেসব জিনিসপত্র সেগুলো আমি রেখে দিলাম। তো দেখো, এক এক করে আমি জিনিসপত্রগুলো সব সরিয়ে নিচ্ছি। আর সরিয়ে নেওয়ার সাথে সাথে আমি ফ্রিজের ওগুলোও খুলে নেব, মানে কাচের যেগুলো শেলফগুলো আছে সেগুলো আমি সরিয়ে নেব। আর এখানে আমার কিছু খাবার দাবার ছিল, সেটাও আমি সরিয়ে নিচ্ছি। আর এই থাকটার মধ্যে আমি দুধের প্যাকেটগুলো রাখি, তো সেটাও আমি সরিয়ে নিচ্ছি। আর এই ট্রেগুলো আমি এখন খুলে এটাকে বাইরে নিয়ে গিয়ে ধুয়ে নেব ভালো করে পরিষ্কার। দেখো, আমি এবার কাভারগুলো খুলে নিচ্ছি। তো খুলে নেওয়ার পরে এগুলোকে ভালো করে আমি ভিম লিকুইড দিয়ে আর একটা স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে ধুয়ে নেব, কারণ ওগুলো আমার বেশি নোংরা হয়নি, কারণ কদিন আগে আমার পরিষ্কার করা হয়েছিল। তো ট্রেগুলো খুলে নিচ্ছি। ট্রেগুলো আমি বাইরে নিয়ে যাই, যেহেতু ওগুলো কাচের, সাবধানে আমি ওগুলোকে স্কচ ব্রাইট দিয়ে আর হালকা স্কচ ব্রাইট দিয়ে আর ভিম লিকুইড দিয়ে ভালো করে ঘষে নেব। ঘষে মানে হালকা ঘষে একটু ধুয়ে পরিষ্কার করে নেব, করে নিয়ে শুকোতে দিয়ে দেবো। সেটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ সবাই তো ধুতে জানেই যে কিভাবে ধুতে হয়। তো এদিকে দেখো, আমি ফ্রিজটা একটু ক্লিনিং করা শুরু করে দিলাম। তো এদিকে আমি জলের মধ্যে ভিম লিকুইড নিয়েছিলাম আর ভিনিগার নিয়েছিলাম। সেটা মিক্স করে একটা সুতির কাপড় দিয়ে আমি ভালো করে, এই যে নিচে যে আমার মানে তরকারির ঝোল বা কিছু একটা পড়েছিল, সেজন্য দাগ হয়েছিল, সেটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সম্পূর্ণ ফ্রিজটাও আমি ওটা দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো এমনি চারদিকে কিন্তু কোনো নোংরা এমনি পড়েনি, শুধু এই জায়গাটা একটু বেশি নোংরা হয়েছিল। তো সেই জন্য এই জায়গাটা একটু আমার সময় লাগলো একটু ঘষে তুলতে। তো এদিকে সম্পূর্ণটাই আমি এই সুতির কাপড়টা দিয়ে ভালো করে চারদিকটাই মুছে নিয়ে নিয়েছিলাম, এবং ডোর সব কিছুই আমি পরিষ্কার করে নিয়ে নিলাম এটা দিয়ে। তো এটা দিয়ে প্রথমে আমি ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি তারপরে একটা মানে নর্মাল জল নিয়ে এসে আমি আবার ফ্রিজটাকে ক্লিনিং করে নেব। তো সেটা বারবার দেখাচ্ছি না। তো একবারে আমি প্রথমবার একবার ক্লিন করে নিলাম, ভিম লিকুইড আর ভিনিগার মিশিয়ে, দুটো মিশিয়ে তোমরা সবাই ক্লিন করতে পারো, বা লেবু দিয়েও ক্লিন করতে পারো। লেবু আর ভিনিগার তো একই পর্যায়ে পড়ে, সেজন্য আমি ভিনিগার দিয়ে একটু ভালো হয়, সেই জন্য আমি ভিনিগার দিয়েই ট্রাই করলাম। মানে সবসময় আমি ভিনিগার দিয়ে করি। ভিনিগার আর 1 চামচ আমি ভিম লিকুইড মিশিয়ে এটাকে ভালো করে আমি পরিষ্কার করে নিলাম, তাহলে লেবু গন্ধটাও থাকবে, সেই জন্য ভালো লাগবে। তো দেখো, আমার ফ্রিজটা কিন্তু মানে একদম পরিষ্কার চকচক করছে, একদম আমি পরিষ্কার করে নিলাম। আর ডোরের সামনে যে আমাদের একটা কাভারের মতন থাকে, সেটাও আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আমার ফ্রিজের তলে কিন্তু একটা ছোট্ট মানে ড্রয়ার টাইপের আছে, তো সেখানে আমি কিচ্ছু রাখি না, এমনি সেটা ফাঁকাই থাকে, কিন্তু নোংরা হয়, সেখানে ধুলোবালি জমে, সেই জন্য সেটাও আমি পরিষ্কার করে নিলাম। আর উপরে তো যেই জায়গাটা বরফ থাকে, বরফটা গলেনি, সেই জন্য সেই জায়গাটা আমি পরিষ্কার করলাম না, এমনি বাইরেটা আমি ভালো করে মুছে নিলাম, কারণ বরফটা গলতে অনেকক্ষণ সময় লাগবে, সেই সময়টা তো নেই, সেই জন্য আমি বরফটাকে আর গলালাম না। দেখো, বরফের জলটা অলরেডি পড়তে শুরু করে দিয়েছে, বরফ গলা জলটা। তো এদিকে আমি ভালো করে ফ্রিজটাকে সম্পূর্ণ একদম চকচক করে পরিষ্কার করে নিলাম।
দেখো আমি ডোরটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি এই যে মানে কি বলে ওগুলোকে, স্ট্যান্ড তো বলে না, তো ওগুলোকে কি বলে আমি ঠিক বলতে জানি না আর কি। সেগুলো খুলে মানে যেগুলোর মধ্যে হচ্ছে বোতল টোতল রাখা হয় দরজাটা, সেই দরজাটা আমি ভালো করে খুলে নিয়ে মানে এই যে জিনিসগুলো খুলে নিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো ওই ভিম লিকুইড আর ভিনিগার মিশিয়ে আমি যে জলটা নিয়েছিলাম সেটা দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো, দেখতে থাকো আমার ব্লগটা। যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধুরা যারা আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটা অল করে দেবে, আর একটা লাইক করতে কিন্তু ভুলো না। তো দেখো এদিকে আমার এটা পরিষ্কার করা হয়ে গেল। তারপরে আমি চলে আসলাম এটাকে ধুয়ে নিয়ে, আর আমি স্নানও করে নিয়েছিলাম এর মধ্যেই। তো এটাকে ধুয়ে নিয়ে চলে আসলাম। তো দেখো শুকোতে দিয়েছিলাম। তো আর আমি মানে ফ্রিজটাকেও অন করে দিয়েছি। আর মানে ফ্রিজের যে জলটা পড়ছে, মানে বরফ গলা জলটা যে পড়ছে, সেটার জন্য ফ্রিজটাও আমার মানে জল ছিটছিটে হয়ে যাচ্ছে। সেই জন্য আমি ফ্রিজটাকে অন করে দিলাম। আর এখানে যে কাচের ট্রেগুলো হয় সেগুলো আমি ভালো করে লাগিয়ে দিলাম। তো লাগানোর পরে এই যে ম্যাটগুলো আমি কিনেছিলাম, এটা অনলাইন থেকে মানে ফ্লিপকার্ট থেকে আমি কিনেছিলাম। যদি তোমরা কেউ জানতে চাও যে আমি কত দিয়ে কিনেছি বা কোথা থেকে কিনেছি, তাহলে ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। যদি তোমরা লিঙ্কটা চাও তাহলে আমি দিয়ে দেবো। এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। তো সম্ভবত 200 টাকার মতন হবে হয়তো, এর মধ্যে নিয়েছিলাম। কিন্তু এই সাইজটা আমার একটু বড় হয়, মানে আমার ফ্রিজটার আন্দাজে একটুখানি গুটিয়ে থাকে। তো সেই জন্য আমি কাটিনি, কিন্তু এটা আমি ওইভাবেই লাগিয়ে দিয়েছিলাম। যদি কাটলে আবার ছোট বড় কিছু হয়ে যায়, ব্যাকাতেরা হয়, সেজন্য। আর তোমরা যে কিভাবে সেট করো আমি জানি না, কিন্তু আমার একটু বড় সাইজ চলে আসছে, সেই জন্য আমি আর মানে ঘুরোত দিইনি। তো এটাকে আমি লাগিয়ে নিয়েছি। আর যে কৌটোগুলো আমি রেখেছিলাম মানে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, সেগুলো আমি ভালো করে দেখো একটা সুতির কাপড় নিয়ে, মানে ভেজা একটা সুতির কাপড় নিয়ে সেটাকে আমি কৌটোগুলো ভালো করে মুছে নিচ্ছি, যাতে ভেতরটা তো পরিষ্কারই আছে আর বাইরেটা যে একটু মানে যদি নোংরা টোংরা লেগে থাকে ধুলোবালি, সেটা পরিষ্কার হয়ে যাবে। সেই জন্য আমি ভালো করে এটা ভেজে কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। কারণ রান্নার সময় আমরা যে ভাবে আসে এগুলো ধরি, মানে হলুদ লবণ কিছু মশলাপাতি যদি লেগে থাকে, সেই জন্য আমি সেই হাতে এসে ধরি। কোনো সময় ধুলোবালি পড়ে, নোংরা হয়, সেই জন্য আমি ভালো করে দেখো পরিষ্কার করে ক্লিন করে নিচ্ছি, একদম কৌটোগুলো যাতে পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে সবজির যে বাস্কেটটা হয় সেটাও আমি এর মধ্যে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ঢুকিয়ে দিলাম। আপাতত আমি সবজি রাখছি না, পরে যখন রাখবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। তো আপাতত এই কৌটোগুলো মুছে আমি এর মধ্যে রেখে দিলাম। তো আমি এই যে এয়ারটাইট কন্টেনারগুলো নিয়েছি, এটাও আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। একবারে 12 ডজনের, মানে 12টা হচ্ছে বক্স ছিল, তো সেটার মধ্যে। তো দেখো আমি একে একে সব কৌটোগুলো গুছিয়ে নিলাম। আমি মানে দরজার যে প্রথম নিচে যে সেলফটা আছে তার মধ্যে আমি মানে আমার সেলফটা কিন্তু ছোট, তো ওর মধ্যে বেশি বড় ধরনের লম্বা কৌটো আটে না। সেই জন্য আমি ওখানে সব ছোট ছোট বয়াম রেখে রাখলাম। মানে ওখানে ছোট সসের বোতল, তারপরে চিলি ফ্লেক্স, তারপরে হচ্ছে মেয়োনিজ আর ঘি, এগুলো রাখলাম। আর তার উপরে থাকে আমি হচ্ছে গ্রিন টি, তারপরে হচ্ছে যেসব মশলাপাতি যে বড় বড় মানে প্যাকেটগুলো হয় সেগুলো রাখলাম। ওগুলো ওখানে আছে মানে কাসুন্দি, তারপরে হচ্ছে চাউমিন, এগুলো রাখলাম। আর নিচে যে ফ্রিজের ভেতরে যে সেলফটা, তার মধ্যে আমি এয়ারটাইট কন্টেনারের ভিতরে সব জিনিসপত্রগুলো রাখি। ওখানে বিভিন্ন ধরনের খাবার জিনিসপত্র ফ্রিজের মানে সবচেয়ে নিচের যে শেলফটা সেটার মধ্যে আমি হচ্ছে গুড়, তারপরে হচ্ছে কফি, আর হচ্ছে জ্যাম, তারপরে হচ্ছে
পাঁপড়ের কৌটো এগুলো সব রাখলাম। আর উপরে দুটোর মধ্যে আমি খাবারের জিনিসপত্রগুলো রাখি, নিচেরটাতে আমি এমনি সব জিনিসপত্র রাখি, আর উপরের দুটো থাকে আমি খাবার রাখি, মানে দই, টক দই বা হচ্ছে আদা রসুনের পেস্ট, খাবার দাবার যেগুলো থাকে সেগুলো আমি সব উপরের তাকে রাখি। আর সবচেয়ে নিচের তাকটার মধ্যে আমি এগুলো মানে জিনিসপত্রগুলো রাখি। যেহেতু বাইরে থাকলে কোনো সময় পোকা টোকা ধরে বা পিঁপড়ে ধরে, সেই জন্য আমি ফ্রিজের ভিতরে রাখতে ভালোবাসি, সেই জন্য আমি ফ্রিজের ভিতরে রাখি। ডালিয়া, তারপরে হচ্ছে ছোলা যদি থাকে সেই ছোলা আমি উপরের যে থাকটা হয়, মানে দরজার যে থাকটা হয় সেটার মধ্যে আমি কর্নফ্লেক্স রেখে দিলাম। আর পাশে যে জায়গাটা আছে সেটার মধ্যে আমি জলের বোতলগুলো ভরে রাখবো। তো আপাতত আমি রাখলাম না, দেখো সামনেটাও আমি মুছে নিলাম। তো এইভাবে আমি আমার ফ্রিজটাকে অর্গানাইজ করি। হ্যাঁ, উপরে সবার প্রথমে দুধ রাখলাম, আর তারপরে খাবার দাবার, তারপরে হচ্ছে মানে জিনিসপত্রগুলো রাখলাম একে একে। এই তো এইদিকেও আমি এইভাবে রাখলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।